كلام الله 5 নম্বর আয়াতের আলোচনা আমরা শুনতেছিলাম। এই সূরার অনেক ফজিলতের হাদিস এই দীর্ঘ 1.5 বছরের তাফসীরের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে শোনাইছি। এর মধ্যে একটা ফজিলত হলো এই সূরা সম্পূর্ণ সূরা নয়, শুধু এই সূরার একটা অংশ, একটা আয়াত নয়, একটা শব্দ যেটাকে আমরা বলি আমিন। শেষে বলি কিনা সূরা ফাতিহা শেষে আমরা কি বলি? আমিন। এই আমিন সম্পর্কে মুসলিম শরীফের কিতাবুস সালাত বাবুত তাসবিহ ওয়াত তাহমিদের অধ্যায়ে বাবুত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তামিন চ্যাপ্টারে হযরত আবু হুরায়রা বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, শোনো রে আমার উম্মতেরা, যখন ইমাম সাহেবের পিছনে তোমরা নামাজ পড়ো, ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শেষ করে তখন আল্লাহর ফেরেশতারা আমিন বলে, মুক্তাদিরাও আমিন বলে, তোমরাও আমিন বলো। যদি তোমাদের আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাদের পিছনের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবে। গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তোমাদের পিছনের গুনাহ আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। আমিন বলতে কয় ঘন্টা লাগে? 1 ঘন্টা লাগবে? 1 মিনিট লাগবে? 2-1 সেকেন্ডের ভিতরে কি সম্পন্ন হয়ে যাবে। অথচ আল্লাহ এই আমলটা যদি আমরা সহিভাবে করতে পারি, আমাদের পিছনের জিন্দেগির মাফের কি করতেছেন? ঘোষণা। আমল অতি ছোট, পুরস্কার কত কি বিরাট, অনেক বড়। আমাদের জীবনের গুনাহ যদি মাফ হয়ে যায় আর ওই আমিন বলার পরে যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে আশা করা যায় আমার কবরের সওয়াল জবাব কি হয়ে যাবে? আসান হয়ে যাবে। আর আশা করা যায় আমার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। আশা করা যায় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আরশের ছায়ার মধ্যে যে সমস্ত মেহমানদেরকে খুঁজে খুঁজে আরশের ছায়ায় নিয়ে বসাবেন, আমাদেরকেও সেখানে নিয়ে বসাবে। সুতরাং আমরা কি নামাজের মধ্যে মনোযোগ সহকারে আলহামদুলিল্লাহ শুনতে, এবং মনোযোগ না থাকলে তো আমিন বলা যাবে না। আপনার দিল আরেক জায়গায়, কোন সময় যে সূরাওয়ালা দাল্লিন ইমাম সাহেব বলছে খবরই কি নাই। রুকুত যাইলে তখন আল্লাহু আকবার বলছে, ধ্যান কি আসে? ফিরে আসছে। এর আগে কি নাই? ধ্যানই ফিরে আসে নাই। কোন জায়গায় যে মন ঘুরতেছে, বাড়িতে ঘুরতেছে, গাড়িতে ঘুরতেছে। কারণ পৃথিবীর সবকিছু, আপনি যেখানে যাইবেন, একটা ট্রেন, দূরে কোথাও গেলে ট্রেন, বাস, বিমান, যে কোনো একটা কি লাগবে? একটা বাহন লাগবে। কিন্তু মনের জন্য কোনো বাহন আপনি কি করলেন? আপনি বাইতুল মুকাররম থেকে মার্কেট ঘুরে আসলেন, হ্যাঁ, রাত্রেবেলা সেই কল্পনা করতেছেন দুপুরের সময় যে বাইতুল মুকাররম গেছেন, মন চলে গেছে। কোনো ভিসা লাগছে, পাসপোর্ট লাগছে না ভাড়া লাগছে? কোনো ভাড়া লাগে নাই। আবার আসতেও কোনো কি নাই, ভাড়া লাগে না। মন এমন জিনিস। যাই হোক, যে কথা বলতে চাচ্ছিলাম, মনোযোগ সহকারে শুনতে হবে। আর ইমাম সাহেব যখন ওয়ালা দাল্লিন বলে, তখন সকলেই আমিন বলে, আমিও কি বলবো? আমিন বলবো। আল্লাহ পাক এই হাদিসের উপরে আমাদেরকে আমল করে এই ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। চিৎকার করে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ পাক সূরা ফাতিহার 5 নম্বর আয়াতের মধ্যে বলতেছিলেন, আমরা যেন হেদায়েত সহ জীবনের সমস্ত নিয়ামত কার কাছে চাইব? আল্লাহর কাছে। জোরে বলুন, কার কাছে? আল্লাহর কাছে। এই শিক্ষা দেওয়া হয়েছে। যদিও এখানে বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আপনি আমাদেরকে সরল, সঠিক এবং সোজা পথের হেদায়েত নসিব করে দেন, যে পথে চললে আমরা আপনাকে পাইতে পারি, যে পথে চললে আমরা ঈমান নিয়ে কবরে যাইতে পারি, কালেমা নিয়ে কবরে যাইতে পারি, আমল নিয়ে কবরে যাইতে পারি, যে পথে চললে আমরা সোজা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি, সে পথে আমাদেরকে চলার হেদায়েত দান করুন। আমরা এই দরখাস্ত কার কাছে করি? আল্লাহর কাছে। শুধু একবার নয়, বারবার। কতবার? বারবার করতে হবে। নামাজে যতবার পড়বো ততবারই আল্লাহর কাছে কি হবে? দরখাস্ত করা। তো সুতরাং হেদায়েতের মাধ্যমে আল্লাহ শিক্ষা দিয়েছেন। শুধু হেদায়েত নয়, জীবনের যা কিছু লাগে সবকিছু কার কাছে চাইব?
আল্লাহর কাছে যাইব। জীবনের সমস্ত বিপদ, যত বিপদ, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এই বিপদ দূর করার জন্য সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইব। বিপদ দূর করনেওয়ালা একমাত্র কে? গত সপ্তাহে আলোচনা উদাহরণ হিসেবে আমি পেশ করেছিলাম, যারা দুনিয়ার মানুষের কাছে চাইছে 10,000 টাকা করে কি দিছে? জরিমানা দিছে। আর যারা, যে ব্যক্তি আল্লাহর কাছে চাইছে, সে 70 উট বোঝাই করে পুরস্কার তার সাথে দেওয়া হয়েছে না হয় নাই? কথা বলেন, হয়েছে না হয় নাই? সুতরাং জীবনে যত বড় বিপদই আসুক, যদি আল্লাহর কাছে চাই, সেটা আমার জীবনে ঐতিহাসিক ঘটনা হবে, আমার জীবনকে অনেক ঐতিহাসিক বানাবে, অনেক বড় বানাবে আল্লাহর কাছে চাওয়াটা। যেরকম গত সপ্তাহে হাজী সাহেব আল্লাহর কাছে চাইছিল, এটা সে পাইছে, শুধু এই নয়, তার জীবনে ইতিহাস হয়েছে। কিয়ামত পর্যন্ত মানুষ তার জীবন যখন পড়বে, এই ইতিহাস পড়বে, আর তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা বাড়বে না বাড়বে না? কথা বলেন, বাড়বে না কমবে? বাড়বে। এরকম আরেকটা উদাহরণ কিতাবের মধ্যে আমি পেয়েছি। সবচাইতে মানুষের বিপদ আসে, ঘরের শত্রু কিন্তু বাইরের শত্রুর চাইতে কি বড়? ঘরের শত্রু, ভিতরের শত্রু বাইরের শত্রু চাইতে বড় না ছোট? বড়। আর ক্ষতিকারক কি হয়? বেশি হয়। বেশি কি হয়? ক্ষতিকারক হয়। বাইরের শত্রুর চাইতে ঘরের শত্রু ক্ষতিকারক বেশি। আমাদের সবচাইতে বড় শত্রু হলো ইবলিস। সবচাইতে বড় শত্রু কে না? ইবলিস। আল্লাহ রাসূল না, আল্লাহ নিজেই, আল্লাহ রাসূল তো অনেক হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ নিজেও কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরা আপনার ইয়াসিনের মধ্যে বলেছেন আল্লাহ পাক, শয়তান আমাদের জন্য একেবারে কি সবচাইতে বড় এবং স্পষ্ট শত্রু। সবচাইতে বড় এবং স্পষ্ট শত্রুকে শয়তান। এই ইবলিসকে আমাদেরকে শত্রু মনে করতে হবে। আমার দ্বারা যখন ইবলিস কোনো কাজ করায়, শত্রুকে শত্রু মনে করে ইবলিসের সাথে কি করতে হবে? ফাইট করতে হবে। ইবলিসের সাথে কি করতে হবে? ইবলিস যে পথে নয়, আমি সেই পথে যাইতে যাইব না, যাইব না? যদি যাই তাহলে সে আমার বরবাদি, আমার হালাক, আমার ধ্বংস সে কি করবে? ডেকে নিয়ে আসবে। এই জন্য ইবলিসের আজকের দ্বিতীয় সবক হলো যে আমরা ইবলিসকে শত্রু মনে করব, এবং যখনই ইবলিসের পথে যাইব তখনই শত্রুর পথ মনে করে সেই পথ পরিহার করব। তাহলেই গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য কি হবে? সহজ হবে। তো বলতেছিলাম, ঘরের শত্রু হলো কি? বড় শত্রু। কেমনে? ঘরের শত্রু কি হলো? এক কাফের পরিবারের এক ছোট মেয়ে স্কুলে পড়ে, প্রতিদিন স্কুলে যায়। স্কুলের মধ্যে বিভিন্ন ধর্মের ছাত্ররা একসাথে পড়াশোনা করে না? করে না? এক ক্লাসে পড়াশোনা করে না? করে না? সুতরাং তার ক্লাসের মধ্যে একজন খাঁটি মুমিন পরিবারের একজন মেয়ে পড়াশোনা করতো, আর ওই মেয়ে ক্লাসের মধ্যে খুব ফার্স্ট মেয়ে ছিল, ফার্স্ট গার্ল, খুব ভালো রেজাল্ট করতো। এই জন্য সমস্ত ছাত্রীরা তার সাথে একটা সম্পর্ক রাখতো, তার কাছ থেকে পরীক্ষার সময় আইডিয়া নিত, সহযোগিতা নিত। ওই মেয়েটাও, ওই কাফের পরিবারের মেয়েটাও মুসলমান পরিবারের ওই মেয়ের সাথে তার ভালো সম্পর্ক। কিন্তু সে একটা শব্দ, একটা বাক্য ওই মুমিন মেয়ের কাছ থেকে বারবার শুনে, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কি বাক্য? বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের মধ্যে আসছে বিসমিল্লাহর মধ্যে 19টা হরফ আছে। কয়টা হরফ? যদি কোনো বান্দা একবার বিসমিল্লাহ পাঠ করে, আমার আল্লাহ প্রতিটা হরফের বিনিময়ে তার আমলনামায় 4000 নেকি লিখে দিবে। কয় হাজার? 19 হরফে কত? ৭৬,০০০। কত হাজার? ৭৬,০০০ সওয়াব। কিন্তু বিসমিল্লাহ পড়তে কয় ঘন্টা লাগবে? চিন্তা করেন। তাইলে আমি আর আপনি যদি বিসমিল্লাহর তাসবিহও পড়ি, যদি আমরা বিসমিল্লাহর তাফসীরও, বিসমিল্লাহর তাসবিহও পড়ি, ডেইলি যদি আমি 100 বার বিসমিল্লাহ পড়ি, কত সময় লাগবে? বেশি সময় কি লাগবে না। কিন্তু প্রতিবারে ৭৬,০০০ হইতেছে, প্রায় 1.৫ লাখ। 100 বারে, আর 100 বারের মনে করেন 150 বার পড়লাম, 150 বার, 1 কোটি ছাড়াইয়া হবে। সব কি 1 কোটির কম হবে না বেশি হবে?
তাহলে 150 বার পড়তে কত মিনিট লাগবে? কিন্তু কিয়ামতের ময়দানে একটা সওয়াবের অনেক কি হবে? দাম হবে। সেখানে 1000 টাকার নোট থাকবে না, কিন্তু সওয়াব থাকবে। 1000 টাকার নোটের সেখানে কোনো মূল্য নাই, কিন্তু একটা সওয়াবের অনেক কি মূল্য। কারণ 1000 টাকার নোট দিয়ে কোনো কিছু কাজে আসবে না, কিন্তু একটা সওয়াব দিয়ে আপনি অনেক দারাজাত বুলন্দ অনেক কিছু করতে পারবেন, অনেককে সাহায্য করতে পারবেন, নিজেও অনেক আগাইতে পারবেন। সেখানে সওয়াব যার বেশি তার দাম সবচাইতে কি, সেখানে বড় লোককে যার সওয়াব বেশি। নোট থাকলে 1000 টাকার নোট যত বেশি থাকুক সেখানে কোনো দাম নাই, কিন্তু সওয়াব যত বেশি তত কি বড় লোক হবে সেখানে। তাইলে 150 বারকে আমরা দৈনিক বিসমিল্লাহ পড়তে পারবো না? কথা বলেন, পারবো কিনা? 1 কোটি সওয়াব প্রতিদিন কামাইতে পারবো না? পারবো না? রাজি আছি না? আছি না? এটা হলো আজকে 3য় নম্বর সবক। তো ওই মেয়ে, মুমিন মেয়ের সাথে তার সম্পর্ক, তার ক্লাসমেট মুমিন মেয়ে ঘন ঘন বিসমিল্লাহ পাঠ করে। ওই কাফের বান্ধবী জিজ্ঞাসা করে, বান্ধবী গো, তোমাকে দেখি ঘন ঘন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, এটা পড়লে কি হয়? বান্ধবী ডাক দেয়া বলে, আমার নবী পৃথিবীর সবচাইতে দামি মানুষ, আল্লাহর পরে যার মর্যাদা পৃথিবীর মধ্যে দুই জাহানের মধ্যে যার সমপর্যায়ের কেউ হতে পারে। কথা বলেন, হতে পারে? তার মতো নেতা কেউ হতে পারে? তার মতো আলেম কেউ হতে পারবে? পারবে না। উনি বলেছেন, যদি কেউ বিসমিল্লাহ পাঠ করে কোনো কাজ করে, ওই কাজের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন। আর বিসমিল্লাহ ছাড়া যদি কেউ কোনো কাজ করে, তাহলে ওই কাজটা অসম্পূর্ণ হবে, আল্লাহর পক্ষ থেকে বরকতকে সরায়া নেওয়া হবে। সুতরাং আমরা প্রতিটা কাজ বিসমিল্লাহ শহীদ করবো না বিসমিল্লাহ ছাড়া? কথা বলেন, বিসমিল্লাহ শহীদ না বিসমিল্লাহ ছাড়া? এই কথাটা তার দিলের মধ্যে লাগছে। সে বিসমিল্লাহটা বাড়িতে যায়, স্কুল থেকে বাড়িতে যায় আর বিসমিল্লাহ জপতেছে, বিসমিল্লাহ জপতে জপতে কি বাড়িতে যাইতেছে। তো এই বিসমিল্লাহ সে আস্তে আস্তে বান্ধবীর কথা পরীক্ষা করার জন্য বিসমিল্লাহ পড়া শুরু করে দিয়েছে। হঠাৎ করে তার একদিন অসুস্থ হয়েছে, অসুখ হয়েছে। অসুস্থ অবস্থায় সে কয়েকবার বিসমিল্লাহ পাঠ করে আল্লাহর কাছে দিলে দিলে তামান্না করে, মাবুদ রে, এই বিসমিল্লাহ পড়লে নাকি অনেক বরকত হয়। আমার বান্ধবী বলেছে, আমি বিসমিল্লাহর সাথে তোমার কাছে প্রার্থনা করি, তুমি আজকের ভিতরে আমার জ্বর কমায়া দাও। আর আল্লাহর কি কুদরত, বিসমিল্লাহর বরকতে সে কি হয়ে গেছে? সুস্থ হয়ে গেছে। এখন কি বিসমিল্লাহর প্রতি তার আগ্রহ বাড়বো না কমবো? কথা বলেন, বাড়বো না কমবো? বাড়বো। বিসমিল্লাহর মহব্বত তার দিলের মধ্যে লেগে গেছে।